এসেছে বর্ষা, এসেছে নবীনা বর্ষা, গগন ভরিয়া এসেছে ভুবন ভরসা। দুলিছে ভবনে শন শন বনগীতিকা, গীতিময় তরুলতিকা। শতেক যুগের কবিদল গিরি আকাশে, ধনিয়া তুলিছে মত্ত মদির বাতাসে। শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বনু বৃথিকা। চালু এই বর্ষাকালে কেবলই মনে করে তোমাকে, জানি আর ফিরে যাওয়া যাবে না তোমার কাছে। তুমি কেন কেবলই মনে করে তবু মুখখানি। তোমার বাবা আমাকে তুলে নিয়েছিলেন তোমাদের দুর্বয়তার আপন স্নেহে। মা তোমার আমাকে বেঁধে রাখতে চেয়েছিলেন আপন অঞ্চলে, কিন্তু আমি কি বাঁধনে বাধা করতে পারি বলো? সেদিনও যখন নদীটার আগুন থেকে বয়ে চলেছিল বুকে নিয়ে তৈখানি, আমি যেন আপন বলে শুনতে পাচ্ছিলাম তোমার না দেওয়া সেই গান। সেই সময় আমাকে নিয়ে যাচ্ছিল নদীর ঢেউয়ের সঙ্গে লেগে যাচ্ছিল সেই কথা। তুমি গান গিয়েছিলে কিনা জানি, তবে সেই সুর আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। আমার আপন গা থেকে যে নদীতে উঠে পড়েছিলাম গঙ্গায় যাবো বলে, কিন্তু সেটি কাঁঠালি গিয়ে থামবে সে কি আমি জানি না। তারপর যখন তোমার বাবার আদরে ঠাঁই দিয়ে গেলাম তোমাদের এজন্যের দলে, সে আনন্দের কথা মনে মাঝে আছো। তোমার মা অন্নপূর্ণা সত্যি দেবী। আসলে আসলে এত আদরের মানুষ যে আমি নই, সেটা তো বোধ করে কেউই বুঝতে পারবেনি। আমি নিজেই কি বুঝেছিলাম তার কিছু। তারপরে যখন জানলাম তোমাদের কাঠলি খোলা হচ্ছে যাত্রা কর, সেজন্য আমার আপন রাজ্য। তুমি হয়তো জানতেই না, ওই যাত্রার গানই আমার প্রথম ঘরের বাহিনী করে। আমার সমস্ত শিরার দৌলকম্পন তুলত, আর গানের তাল আমার সর্বাঙ্গে তুলত আন্দোলন। কেন আমি তোকে ছেড়ে এলাম জানশী? না, পার্থিব ভালোবাসা আমাকে কখনো টানেনি সেভাবে। তাই তো সংসারে থেকেও আমি ছিলাম নিবাচী। আমি যে চাই সব মানুষের ভালোবাসা, চাই গানের মন ভরিয়ে দিতে, চাই ছোট ছোট সুখগুলো দুঃখের কাদা ভরা জঞ্জাল থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে একা পরিণতি বেঁধে ঘুরে বেড়াই। তারপর যারা একটুমাত্র সুখ পেলেই সুখী, তাদের হাতের উপর লিখে রাখা সেটুকু থেকে একটু একটু করে দিই। কিন্তু পারলাম কই? এই যে শ্রাবণ ঘন গগন বহে, গোপন তব চরণ ফেলে,
বিশাল মতো নীরব হয়ে সবার দেশে আড়ায়ে প্রভাত আগে উঠেছে আঁকি বাতাস বৃথা জেনেছে ডাকি বিলাস নীল আকাশ ঢাকি নিবিড় নিবিড় মেলে উজনহীন কানন ভূমি দুয়ার গাওয়া সাপদ ঘরে একলা কোন পথে তুমি পথিকহীন পথের পরে মনে মনে চালু তুমি যে সোনামণির দেওয়া বাসি গান মৃত্যুর ভেঙে ফেলেছিলে সেটা তোমার রাগ নয় সেটা তোমার অভিমান জমিদার কামায়া তুমি তোমার তো একটাই লক্ষ্য যা চাই তাই পেতেই হবে না পারলে কমতে মুচকে ফেলে দিতে হবে আমার জানে অন্য কেনটা থাকবে বড় বেদনার মতো বেঁধে ছিল সেদিন সবই যে গানের সুরে অনুভব করি আমি তাই সেই ক্ষণেও কোন সুদূর বাড়ি ধ্বনিত হচ্ছিল মল্লার তুমি গাইছিলে এই যে অপার আনন্দ এর সাথে তুমি কোনোদিন হতে চাইবে জানি সে তোমার জমিদার বেড়া চালের জন্য তবু বলি যাবে তোমার তাতে কোনো দোষ নেই সৃষ্টিকর্তা তোমাকে বলেছিলেন তার আদর মহিমায় সে রূপ ধরা দেয় এক একজনের চোখে এক এক রকম আমি তোমাকে দেখেছি মায়ের সোহাগী রূপে দেখেছি বাবার আদরের কন্যা রূপে তোমার বাইরের রূপ কখনোই দাগ কাটেনি আমার মনে সত্যি বলতে কি আমি তো রূপকে অনুভব করেছি প্রকৃতির সামনে মিলিয়ে সেই কথা কি আর বুঝতে পারে সবাই এই যে আজ বর্ষা মেঘের ঘনঘটায় তোমাকে মনে পড়ছে সেরকম ভেসে আসছে সুরের মাধুরী মিশাই যে গান তুমি শিখতে চাইবে কিন্তু শিখতে পারবে না তবু শেষ কথা করে বারবার বলবে হাসি খানি সখী অধরে নয়নে উঠো চমকিয়া জীবনে মল্লার বাণী মধুর বিবাণী তোমাদের বাড়িতে থেকে গায়ের লোকের সঙ্গে মেলামেশা তুমি একদম পছন্দ করতে না তাতে বোধ করি তোমার বাড়ির পরিবারে আঘাত লাগতো তাই তুমি আমাকে ঘরে রেখে রাখতে চাইতে
কিন্তু গায়ের মানুষের কাছে আমি যে কতটা আপন ছিলাম সে তো মাত্র 5 বছর বয়সে বিধবা অসহায় সোনামণিকে দেখে বুঝেছ। আচ্ছা জানো কোথায় সোনামণি? সে যে শীর্ণ নদী, বর্ষা ছাড়ে যাতে অবহেলায় পশু পাখি পেরিয়ে যায়। আর তুমি তুমি অপার সমুদ্র, তবু কেন যে তার প্রতি তোমার এত রাগ? সে তো শুধু আমাকে জড়িয়ে থাকতে বলেই। হায়, ও কি কোনোদিন তোমার প্রতিদ্বন্দ্বী হতে পারে? সে কেবলই ভালোবাসে তোমার মতোই আমাকে। তুমি যদি সত্যি ওকে ভালোবাসতে তবে হয়তো ওর জীবনটা আরো সুন্দর করে দিতে চাই, কিন্তু সে কি আর হবার? যাক, আজ এই শ্রাবণ ঘন সন্ধ্যায় কেবলই মনে হচ্ছে সেই লগ্নে তোমাদের ওখান থেকে পালিয়ে না এলে তোমার জীবনটা হয়তো তোমার বাবা জুড়ে দিতেন এই মাঠ পাগল বঙ্গের সামনে। তাই তো পালিয়ে এলাম, তোমাকে বাঁচিয়ে দিয়ে এলাম। আমি তোমাদের অতিথি তারা মতো। আহা তোমার সঙ্গে রানী